আসসালামু আলাইকুম। আজকে আমরা জুকি 8700 বির একটি কন্ট্রোল বক্স নিয়ে কথা বলবো। এই কন্ট্রোল বক্সটির মূলত পাওয়ার নাই। পাওয়ার না থাকলে আসলে মূলত কী করতে হয়, আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। পাওয়ার না থাকলে মূলত আমাদেরকে অতিপাশে দেখতে হবে যে আমাদের সুইচটা ভালো আছে কিনা। আমাদের অবশ্যই দেখতে হবে যে এখান থেকে 220 ভোল্ট 220 ভোল্ট যখন ঢোকে, তখন এখান থেকে আপনার মনে করেন যে ফিউজ হয়ে সুইচ হয়ে আপনার এই কয়েল হয়ে পরে এখান থেকেই ভোল্টেজটা এই বোর্ডে আসে। আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে আমাদের সুইচটা ভালো আছে কিনা। সুইচ যদি ভালো থাকে তাহলে আমরা পরবর্তীতে এখানে চলে যাব পাওয়ার বোর্ডে। আমরা পাওয়ার বোর্ডে দেখবো যে আমাদের টপটি ভালো আছে কিনা। টপটি ভালো আছে কিনা আপনারা দেখেন যে আমাদের এই টপটি অলরেডি পুড়ে গেছে। আমাদের এই টপটি চেঞ্জ করতে হবে। টপটি চেঞ্জ করতে হবে, প্লাস টপের সাথে আরও দুটো পার্ট চেঞ্জ করতে হয়। সেটা হচ্ছে একটি ট্রানজিস্টর আছে, তার সাথে একটি কী বলে এটা কাপলার আছে। এগুলো চেঞ্জ করে দিলে আশা করি ইনশাল্লাহ হবে। পাওয়ার আসছে ভিডিওটা পোস্ট করো।